হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটি কাশির সিরাপ নিয়ে আলোচনা করব, যেটি শুষ্ক কাশির জন্য খুবই উপকারী। শুষ্ক কাশি মানে হলো গলা খুসখুস করবে, অর্থাৎ কাশি হবে, কিন্তু কাশির সাথে কোনো কফ হবে না, শুধুমাত্র খুসখুসে কাশি হবে। সেক্ষেত্রে এই কাশি সিরাপটি কার্যকরী ভূমিকা পালন করে। এর মূল উপাদান হলো বিউটামিরেট সাইট্রেট। বাজারে এটি বিউকপ নামে পাওয়া যায়। এটি হলো বিউকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রোডাক্ট। আজকে যে বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো তা হলো এই বিউকপ সিরাপটি খাওয়ার নিয়ম কি, এটির বর্তমান বাজার মূল্য কত, গর্ভাবস্থা এবং স্তনদানকালীন ব্যবহার কি, পার্শ্ব প্রতিক্রিয়া, যদি বেশি মাত্রা সেবন করা হয় তাহলে কি কি সমস্যা হতে পারে ইত্যাদি। তাই আশা করি আপনারা পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। এটির বর্তমান বাজার মূল্য হলো 80 টাকা। এটি খাওয়ার নিয়ম হলো প্রাপ্ত বয়স্কদের জন্য 15 মিলিলিটার অর্থাৎ 3 চা চামচ সিরাপ দিনে 4 বার। 12 বছরের বেশি কিশোরদের জন্য 15 মিলিলিটার অর্থাৎ 3 চা চামচ দিনে 3 বার। 6 থেকে 12 বছরের মধ্যে বয়সী শিশুদের জন্য 10 মিলিলিটার সিরাপ দিনে 3 বার। বাচ্চাদের ক্ষেত্রে 3 থেকে 6 বছরের মধ্যে 5 মিলিলিটার অর্থাৎ 1 চা চামচ দিনে 3 বার। পার্শ্ব প্রতিক্রিয়া, বিউকপ খুব ভালোভাবে সহনীয়। কিছু বিরল ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, বমি বমি ভাব, ডায়রিয়া এবং ঝিমুনি হতে পারে। এসব লক্ষণগুলো ওষুধের মাত্রা কমিয়ে দিলে অথবা ওষুধ বাদ দিলে চলে যায়। গর্ভাবস্থা এবং স্তনদানকালীন ব্যবহার, গর্ভকালীন প্রথম 3 মাসে বিউকপ দেওয়া যাবে না, এরপরে বিউকপ দেওয়া যাবে যদি দরকার হয়। গর্ভকালীন সময় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে বিউকপ ব্যবহার করা উচিত। সাবধানতার জন্য স্তনদানকালে সাধারণ নিয়মে লাভ ক্ষতি বিবেচনা করে বিউকপ দেওয়া উচিত। ঔষধ আন্তঃক্রিয়া, অর্থাৎ কোন ওষুধের সাথে এটি ব্যবহার করা উচিত নয়। যদি এক্সপেক্টোরেন্ট এর সাথে দেওয়া হয় তাহলে ফুসফুসে শ্লেষ্মা জমে যেতে পারে, যা পরবর্তীতে ব্রঙ্কোপাজম এবং শ্বাসনালীতে সংক্রমণ হতে পারে। অতিমাত্রায় সেবন করলে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ঝিমুনি এবং প্রেশার কমে যেতে পারে। এটির বর্তমান বাজার মূল্য হলো 80 টাকা। তো বন্ধুরা, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে জানান, আমিও তো দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।